আমি তোমাদের যে শব্দগুলো বলবো দেখবে প্রত্যেকটার মধ্যেই ই রয়েছে। যেমন দেখো টি আর ডবল ই, টি আর ডবল ই, ট্রি, ট্রি মানে গাছ, টি আর ডবল ই, ট্রি, ট্রি মানে গাছ, গয়াকার ছ গাছ। টিথ, টি ডবল ই টি এইচ, টি ডবল ই টি এইচ, টিথ, টিথ মানে দাঁত, টিথ মানে দাঁত। দয় চন্দ্রবিন্দু আকার ত, টিথ মানে দাঁত। ডিয়ার, ডি ডবল ই আর, ডিয়ার, ডি ডবল ই আর, ডিয়ার, ডিয়ার মানে হরিণ, হ রয় হস্যই মূর্ধন্য, হ রয় হস্যই মূর্ধন্য, হরিণ, ডিয়ার, ডিয়ার মানে হরিণ। স্লিপ, এস এল ডবল ই পি, এস এল ডবল ই পি, স্লিপ, স্লিপ মানে ঘুমানো, ঘয় হস্য ময়া আকার দন্তা নয় ওকার, ঘুমানো। এস এল ডবল ই পি, স্লিপ, স্লিপ মানে ঘুমানো। এগ, ই ডাবল জি, ই ডবল জি, এগ, এগ মানে ডিম, ডয়া হস্যই ম, ডিম, ই ডবল জি, এগ, এগ মানে ডিম। বিইডি বেড, বিইডি বেড, বিইডি বেড, বেড মানে বিছানা, বিইডি বেড, বেড মানে বিছানা, বয় হস্যই বি, ছয় আকার ছা, দন্ত নয় আকার না। দেখো এই সব প্রতিটা ওয়ার্ডেই দেখো শব্দেই প্রত্যেকটাতেই ই রয়েছে। যেমন টি আর ডবল ই, ট্রি, ট্রি মানে গাছ, টি ডবল ই টি এইচ, টিথ, টিথ মানে দাঁত, ডি ডবল ই আর, ডিয়ার, ডিয়ার মানে হরিণ, এস এল ডবল ই পি, স্লিপ, স্লিপ মানে ঘুমানো, ই ডবল জি, এগ, এগ মানে ডিম, বিইডি বেড, বেড মানে বিছানা। এই প্রতিটাতে দেখো ই রয়েছে। তারপরে দেখো এইচ ই এন, হেন, এইচ ই এন, এইচ ই এন, হেন, হেন মানে মুরগি, হেন মানে মুরগি, ময় হস্য র গয়া হস্যই, হেন মানে মুরগি। ডিই এন, ডেন, ডিই এন, ডেন, ডেন মানে গুহা, গয়া হস্য গু, হয়াকার হা, গুহা, ডিই এন, ডেন, ডেন মানে গুহা। লেগ, এল ই জি, লেগ, এল ই জি, লেগ, লেগ মানে পা, এল ই জি, লেগ, লেগ মানে পা। পিই এন, পেন, পিই এন, পেন, পেন মানে কলম, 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 পেন মানে কলম, পিই এন, পেন, পেন মানে কলম। বেল, বিই ডবল এল, বেল, বিই ডবল এল, বেল, বেল মানে ঘন্টা, ঘ দন্ত নয় টয় আকার, বিই ডবল এল, বেল, বেল মানে ঘন্টা। এনইটি নেট, এনইটি, এনইটি নেট, নেট মানে জাল, বর্গীর জয় আকার ল, জাল, নেট মানে জাল। নেস্ট, এনইএসটি, এনইএসটি, নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, পয়াকার পা, ক্ষয় হস্যই র, পাখির বাসা, বয়াকার দন্তা শয় আকার, নেস্ট মানে পাখির বাসা। টেন্ট, টিইএনটি, টিইএনটি, টেন্ট, টেন্ট মানে তাঁবু, তয় চন্দ্রবিন্দু আকার বয় হস্যৌ, তয় চন্দ্রবিন্দু আকার বয় হস্যৌ, তাঁবু। হার্ট, এইচ ই এ আর টি, এইচ ই এ আর টি, হার্ট, হার্ট মানে হৃদয়, হয় রি দ অন্তস্থ, হৃদয়। তাহলে আবার দেখো, আবার যে শব্দগুলো আমি তোমাদের লিখলাম দেখো প্রত্যেকটাতেই কিন্তু ই রয়েছে। এইচ ই এন, হেন, হেন মানে মুরগি, ডিই এন, ডেন, ডেন মানে গুহা, এই এল ই জি, লেগ, লেগ মানে পা, পিই এন, পেন, পেন মানে কলম, বিই ডবল এল, বেল, বেল মানে ঘন্টা, এনইটি নেট, নেট মানে জাল, এনইএসটি নেস্ট, নেস্ট মানে পাখির বাসা, টিইএনটি টেন্ট, টেন্ট মানে তাঁবু, এইচ ই এ আর টি, হার্ট, হার্ট মানে হৃদয়। দেখো প্রত্যেকটার মধ্যেই ই রয়েছে। এবার দেখো রিড লাউডলি, বলছে জোরে জোরে পড়ো। এ রেড, আর ই ডি রেড, পিই এন পেন, এ রেড পেন, এ মানে একটি, রেড মানে লাল, পেন মানে কলম, এ রেড পেন মানে একটি লাল পেন।
TEN টেন টিথ TEETH টেন টিথ টেন মানে 10 টিথ মানে দাঁত 10 টিথ মানে 10টি দাঁত এ রেড RED রেড PET পেট HEN হেন এ মানে একটি RED রেড মানে লাল PET পেট মানে পোষা HEN হেন মানে মুরগি এ রেড পেট হেন মানে একটি পোষা লাল মুরগি। দেখো 34 এবং 35 পাতা এই সাউন্ড অফ এর ব্যবহারটা তোমরা এই যেভাবে আমি পড়ালাম এইভাবে বাড়িতে একটু পড়বে।